আগস্টের বন্যার পূর্বাভাস চলছে জুলাইয়ের শুরু থেকেই, অথচ আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে ছিল না কারো ভাবনা। সরকার ব্যস্ত আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মীকে কোন কোন মিথ্যা মামলায় ফাঁসাবেন। বন্যায় কবলিত সাধারণ মানুষের যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ান। সরকারের উদ্যোগের জন্য অপেক্ষা করবেন না, সেনাবাহিনী বিজিবিকে সহায়তা করুন। সবাই মিলেই দুর্যোগ মোকাবেলা করতে হবে।